শোকাত্মক আত্মা ও ব্রহ্মর একত্ব প্রতিপাদন করা এথিরে বেদ পুরাণ ও উপনিষদর নির্দেশ সংগ্রহ করা যাইছি। যে মানে জগতর মিথ্যা রূপকে অতিক্রম করে সমভাবের স্থিত সত্য স্বরূপ ব্রহ্মকে সাক্ষাৎ করতে সেমানে সংসারর জন্ম মৃত্যু চক্রে পড়ন্তি নাহি। প্রাণী নিজ কর্মানুসারে শরীর পাইথায়, সেই শরীর মধ্যে কিন্তু কার্যকারণ আবরণ শূন্য পুরুষ ভাবরে ব্রহ্ম রইথান্তি এবং যাবতীয় ইন্দ্রিয় শক্তি পরিচালনা করন্তি। বেদগণ উবাচ ষোড়শ স্তুতি স্থির চর শুণ হে ব্রহ্মাণ্ড ঠাকুর তোহর ক্রীড়া নানা রঙ্গে ইচ্ছারে মায়া ঘেনি সঙ্গে দর্পণ ঘেনি যেহে হস্ত চাহিলে ছায়া হয়ে যাত স্থাবর আদি জগতে তো তহি জীব সেহে মতে তু পুণি তাঙ্ক মধ্যে থাউ কর্ম করণে শিক্ষা দেউ সে কর্ম ফলে নহু সঙ্গ দর্পণে যেহে ছায়া অঙ্গ দুঃখী দরিদ্র ব্যাধিবন্ত থোকায়ে সুখী ধনবন্ত এ দুঃখ সুখ তোর নাহি কর্ম করতা সে ভুঞ্জই গগনে যেতে দিগ পুরি শূন্য রূপে সর্ব আবরি এণু ন জানে তোতে প্রাণী মন বচনে পরিমাণি অপরিমিত সপ্তদশ বেদে কহন্তি জ্ঞান রস নানা জনিরে জীব যেতে অনন্ত হন্তি অপ্রমিতে কর্ম সরিলে পুণ জানতি এণু এ অথুব বোলান্তি তোতহ যেবে নুহন্তি ইচ্ছারে সর্ব আবরন্তি দেহাঙ্ক দণ্ড কতু যেবে তোতহ দণ্ড কে পাইবে এমন্তে ন ঘটে বিচার সকল জীব তো শরীর তু থাউ এহাঙ্ক জীবনে অনল কাষ্ঠ সঙ্গে জেহ্নে অষ্টাদশরে ন ঘট তবে বলন্তি জ্ঞান তত্ত্ব প্রকৃতি পুরুষ এবে নি জগত পিয়র জননী স্বভাবে অজনাম বহি চেণু এহাঙ্ক জন্ম নাহি কেবে হে নুহন্তি এ ভিন্ন এণু ন ঘটে অনুমান বিবিধ নাম রূপ বহি ক্রীড়ন্তে জল মধ্যে থাই কর্মর অন্তে তো শরীরে পশন্তি যে মন্তবে ভারে সকল নদী জল বেগে যে মন্তে পশন্তি অর্ণবে মধুকরঙ্ক গৃহ বাসে যেহে পশন্তি পুষ্পরসে ঊনবিংশতি নৃসুতাব বেদে কহন্তি বিষ্ণু ভাব তো মায়া ভ্রম জীব দেহে তেণু অজ্ঞানে থান্তি মোহে এণু পণ্ডিত ইহা জানি তো ভাব মনে পরিমাণি তো পাদ পদ্ম মধু লোভে পশিলে উন্নমত্ত ভাবে তো পাদে শরণ যে প্রাণী তরন্তে ভব তরঙ্গিণী তাহাকু ন লাগন্তি কেহি তো নাম যার হৃদে থাই বিজিত হুসিক বিংশতি বেদে বলন্তি দিব্য স্তুতি মুনি যোগ ধ্যান সাধি মন পবন হৃদে রুন্ধি যেতে সে করন্তি উপায়ে মন তরঙ্গ স্থির নহে স্বভাবে অদম্য সে যেণু রুন্ধি ন পারে প্রাণী তেণু নানা প্রকারে খেদ পাই মন ন পারন্তি রুহাই গুরুপাদে আশ্রে ন করি সাধনা শ্রমে জানতি মরি নিশ্চল নির্মল তো পাদে তো রূপ গুণ অনুবাদে নিত্যে যে চিন্তে ধ্যান বলে তা মন রহই নিশ্চলে সুজন সুত এক বিংশে বেদে বলন্তি বিষ্ণু পাশে স্বজন সুত দ্বারা ধন গৃহ মেদিনী সুখাসন তো পাদ হৃদে যার থাই এড়ে তা প্রয়োজন নাহি তোতে যে ন ভজন্তি চিত্তে তাহাঙ্ক মন অবিরতে লোভ লালসে মোহে জড়ে বিপদ পদে থাকতে পড়ে তো পাদ আশ্রে যে ন করি মৈথুন সুখ মনে ধরি তেণু এ সংসার সাগরে বুড়ন্তে দুঃখ মহাঘরে তো নাম সংসারে সার ন ভজি কে হইব পার ভূমি পুর পুণ্য
ବିଂସେ ବେଦ କହନ୍ତି ମାଘାତ ସେ ଭୂମିରେ ଯେତେ ତୀର୍ଥ ଛନ୍ତି ମୁନି ଏ ତ ହିଁ ବିଶ୍ରାମନ୍ତି ମଦ ମଚ୍ଛର ଅହଙ୍କାର ହୃଦୟ ନାହିଁ ତାହାଙ୍କର ତୋ ପାଦ ହୃଦୟ ବହନ୍ତି ସଂସାରେ ନାହିଁ ତାଙ୍କ ଭୀତି ଏଣୁ ତୋ ପାଦ ଆଶ୍ରେ କରି ଯେ ପ୍ରାଣୀ ଚିତ୍ତ ସ୍ଥିର କରି ପରମ ଆତ୍ମା ସୁଖ ସୀମା ଶୁଣିମା ତାହାଙ୍କ ମହିମା ବିବେକ ଶାନ୍ତି କ୍ଷମା ଧୀର ଏ ଚାରି ପୁରୁଷଙ୍କ ସାର ତାଙ୍କ ମହିମା ଏ ବ୍ରହ୍ମାଣ୍ଡେ କେ କହିପାରେ ଏକ ତୁଣ୍ଡେ ବିଂଶତି ସତ ଇଦଂ ଯାହା କହିଲେ ତିନି ବେଦ ମୋ ଦେବ ପରମ ପୁରୁଷ ସଂସାର ତୁ ପ୍ରକାଶ ଏ ସତ୍ୟ ନୁହେ ସତ୍ୟବାଦେ ବିଚାର ତର୍କ ଅନୁବାଦେ କାର୍ଯ୍ୟ କାରଣ ପ୍ରାୟ ଯେଣୁ କହିବା ଅନୁମାନେ ତେଣୁ ମାୟା ପ୍ରକାଶ ତ ବ୍ରହ୍ମାଣ୍ଡେ ସର୍ପ ଯେ ଶନି ରଜ୍ଜୁ ଖଣ୍ଡେ କାର୍ଯ୍ୟ କାରଣ ମାୟା ଲକ୍ଷ୍ମୀ ତୁ ପରମାତ୍ମା ଏଠି ସାକ୍ଷୀ ଭୋନାଥ ବେଦ ତୋ ବଚନ ପୁଷ୍ପର ପ୍ରାୟ ଅନୁମାନ ପୁଷ୍ପରେ ଥାଇ ସର୍ବଗନ୍ଧ ଭ୍ରମର ଲଭେ ମକରନ୍ଦ ବେଦ ବଚନ ପୁଷ୍ପ ପ୍ରାୟ କର୍ଣ୍ଣେ ଶୁଣନ୍ତେ ଚିତ୍ତ ଥାଏ ସର୍ବେ ବୋଲନ୍ତି ସାଧୁ ସାଧୁ କେହି ନ ଲଭେ ପୁଷ୍ପ ମଧୁ ପ୍ରାଣୀଙ୍କି କର୍ମ ସେ କରାଏ ଅନ୍ଧକୁ ଅନ୍ଧ ଜେହ୍ନେ ବାହେ ନ ଯଦି ଦେ ଚତୁର୍ବିଂଶ ଶୁଣ କହିବା ତା ଉଦ୍ଦେଶ୍ୟ ଏ ସୃଷ୍ଟି ପୂର୍ବେ ଥିଲା କାହିଁ ପୁଣି ଏ ଅନ୍ତେ ଥିବ କାହିଁ ଏଣୁ ଏହାର ସତ୍ତା ନାହିଁ ଶାସ୍ତ୍ର ମାର୍ଗରେ ଏହା କହି ତୋ ବିରାଟ ପୁରୁଷ ଏ ମିଥ୍ୟା ସଂସାରେ ପ୍ରକାଶ ବ୍ରହ୍ମ ନିର୍ମାତା ଏକ ତୁହି ତୋ ଅଙ୍ଗେ ସତ୍ୟ ଆଭାସ ଏ ନାନା ଦ୍ରବ୍ୟ ମାନ ଯେତେ ଆମ୍ଭେ ଜାଣିଲୁ ଏବେ ତଥ୍ୟ ଜଗତ କାରଣ ଯେ ତୁହି କାର୍ଯ୍ୟ ଭିନ୍ନ ପ୍ରାୟ ଦିଶଇ ଜଗତ ନାମ ମାତ୍ରେ ଭିନ୍ନ ସୃଷ୍ଟି ଅନ୍ତେ ତୋ ହୃଦେ ଲୀନ ତୁ ସତ୍ୟ ଭବ ମଧ୍ୟେ ହରି କେ ତୋ ମହିମା କହିପାରେ ମନ ବିଳାସ ମାତ୍ର ଏହି ଅଜ୍ଞାନେ ପ୍ରତ୍ୟକ୍ଷ ଦିଶଇ ସଜଦ ପଞ୍ଚ ବିଂଶ ସ୍ତୁତି ବେଦ କହନ୍ତି ଭାବ ଚିନ୍ତି ତୁ ମହା ମହିମା ଅନନ୍ତ ଆଗମ ନିଗମେ ତୋ ଅନ୍ତ କେହି ନ ଜାଣେ ଅନୁମାନେ ନିର୍ମଳ ଚିତ୍ତେ ଶୁଦ୍ଧ ଜ୍ଞାନେ ମିଥ୍ୟା ପ୍ରପଞ୍ଚ ଏ ଜଗତେ ଜୀବ କି ଜାଣିପାରେ ଚିତ୍ତେ ବେଦ ବଚନେ ନିତ୍ୟ ଭ୍ରମି ଜନ୍ମ ମରଣ ପଥେ ଶ୍ରମି ଜୀବକୁ ମାୟା ବଳି ଧରି କ୍ରୀଡ଼ ସଂସାରେ ବିହରି ଗୁଣ ଇନ୍ଦ୍ରିୟ ଦେହ ମିଳି ଭ୍ରମିତ ମାୟା ଯୋଗ ବଳି ଦେହାଦି ଧର୍ମ ଯେ ଭଜନ୍ତି ସେ କାହିଁ ତୋ ଭାବ ଜାଣନ୍ତି ଅପେତ ଭୋଗ ସେ ବୋଲାଇ ତେଣୁ ସଂସାର ନ ଛାଡ଼ଇ ତାପେ ତାପିତ ଏ ଶୟଳେ ମରଇ ଅନ୍ତେ କର୍ମ ବଳେ ପୁରୁଣା ଚର୍ମ ଜେହ୍ନେ ସର୍ପ ଛାଡ଼ଇ ପାଇ ନିଜ ରୂପ ଏ ମାୟା ଯେବେ ଛାଡ଼ୁ ତୁହି ଜୀବ ସ୍ୱରୂପେ ବିରାଜଇ ଅପରିମିତ ଭଗ ଯେଣୁ ନିତ୍ୟ ପ୍ରାପ୍ତ ସୁଖ ତେଣୁ